দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ককাটেলের অনেক বাচ্চা আছে। তো এখনকার হাটে ককাটেল হচ্ছে 1500 থেকে 2000-এর মধ্যে আর কি বাচ্চা পাওয়া যাচ্ছে মিরপুর 1 নম্বর হাটে। হ্যান্ড ফিডিং করানোর বাচ্চা, এগুলো আসলে আপনি হ্যান্ড ফিডিং করাতে পারবেন নিয়ে, যারা হচ্ছে টেম করাতে চান সেক্ষেত্রে হচ্ছে মিরপুর 1 নম্বর হাট থেকে আপনারা এগুলা সংগ্রহ করতে হবে। কারণ মিরপুর 1 নম্বর হাটে আর কি এই টেম সাইজের বাচ্চাগুলো পাবেন। এখানে হচ্ছে অনেক ক্রেতা বিক্রেতা আছে।